overhauling. One gear engine, VVT-I. Bike. No, এটা হলো আমি কেমন হলো ভাই ইঞ্জিন থাক ইঞ্জিন পরে এটা হচ্ছে টাইমিং কভার, এটা ওয়াটার পাম্প। সিল কোনটা নেই, সিল নেই কোনটা, সিল কই হিমপ্রাট ভাই এটা আছে, এটা স্যার কোনটা আছে এই যে গাটারগুলো দেখতে হবে, সাপোর্টার, চেন সাপোর্টার। সিলের কোন এই দিনা এই দিনা থাকছে সিল হয় এটা দুধ দিয়ে দিতে সিলে দিনা লিকুইড দিলে লিকুইড স্টার্ট সার্কিট এটা হচ্ছে টাইমিং সাইড, এটা টাইমিং সাইড। চেক করতে এটা হচ্ছে ব্লক, এটা হচ্ছে হেড। এই যে মাপের সিল ঠিক আছে, আমরা লাগাইছি